ভাই রে ভাই দেখুন, আমরা অনেকেই আমাদের আশরাফ ভাইয়ের ঢেকুর দেওয়া দেখেছি। আজকে আমরা আমাদের এই বাবার ঢেকুর দেওয়া দেখবো আশরাফ ভাই ফেল নাকি এই বাবা ফেল। বাবা ঢেকুর দাও তো। মাশাআল্লাহ, আরো দাও। এই ঢেকুর দেওয়া বাবা মানে ঢেকুর দেওয়া বাচ্চাটির গর্বিত বাবা মাকে আমরা পিছনে দেখতে পাচ্ছি। আমার বাবা আরেকটু ঢেকুর দিবে, দেও বাবা, ঢেকুর দাও। মানে সে চাইলেই ঢেকুর দিতে পারে, যেটা আমাদের আশরাফ ভাই দিতে পারে না। এটাই হচ্ছে আসল কথা। তোমাকে অসংখ্য ধন্যবাদ বাবা, তুমি ধন্যবাদ দিয়ে দাও সবাইকে। ধন্যবাদ।